আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিও কি নিয়ে থাকছে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর আজকের ভিডিওটা হচ্ছে আপনার সাইকেলে কিভাবে MT200 লিভার লাগাবেন। আর আমি এই লিভারটা হচ্ছে বাইরে থেকে পারচেস করছিলাম। তো গাইস চলুন লাগানো যাক লিভারটি। এখন পুরানা লিভারটি খুলে নেওয়া হবে, যে প্লাস দিয়ে এখন ওই নাটটি লুজ দিতে হবে। লুজ দিয়ে তারপর ব্রেকের নিচের নাটটি লুজ দিতে হবে। Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. আমরা হাওয়া দিয়ে এখন এই ওয়াশ করে নেব, অয়েল ব্লিডিং এর নাটটা লুজ দিয়ে নেব, তারপর লিভারটা লাগাবো এবং অয়েল ব্লিডিং করব। এটা আমার জানা মতো বাংলাদেশের ফার্স্ট ভিডিও MT200 এর লিভার লাগানোর ভিডিও ইউটিউবের। I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, it's so cold outside. আমরা অয়েলটি নামিয়ে ফেললাম। এখন দেখেন প্রচুর ময়লা অয়েলে। পিস্টনের অয়েল ব্লিডিং এর নাটটি লুজ দিতে হবে। আমরা নাটটি লুজ দিয়ে রাখবো, কারণ আমরা লিভারের পাইপের সামনে হাওয়া দিয়ে অয়েলের যেগুলো ময়লা থাকে ওইগুলো যাতে বেরিয়ে যায় এটি করব। আমরা এখন একটা পাম্পার দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন ফুটার এখানে লিভারের পাইপের সামনে, ওটাতে আমরা ওয়াশ করে নেব পাইপগুলো। যেভাবে আমরা করতেছি এইভাবে আপনারা ওয়াশ করবেন, তাহলে অনেক ভালো ফিডব্যাক পাবেন। Break down, always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away. আমরা এখন লিভারটি লাগিয়ে নেব। যেভাবে আমরা লিভারটা লাগাচ্ছি এইভাবে লাগাবেন, যে এই লিভারটি ঘুরিয়ে টাইট দিয়ে দেবেন। আমার নাটটি জাম, তাই এইভাবে টাইটটা দিলাম। আপনাদের সুবিধার্থে আপনারা একটা ডাল নিয়ে টাইট দেবেন। I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find ভালোভাবে টাইট দিয়ে দেবেন। my way. Even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. এখন প্লাস দিয়ে টাইট দিয়ে নেবেন। I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shake me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside. এখন সাইকেলে লাগিয়ে নেবেন হ্যান্ডেলে লিভারটি। I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. লিভারটি সমান করে টাইট দিয়ে নেবেন এলকি দিয়ে, 5mm এলকি দিয়ে। অয়েল ব্লিডিং করতে হবে। এই যে আমরা এখন একটা মিনি সাইজের এলকি নিয়ে উপরের অয়েল ব্লিডিং এর নাটটি লুজ দিয়ে নেব। এখন আমরা অয়েল দেব। অয়েল দেওয়ার ক্ষেত্রে
যখন পিস্টন উছলে যাবে অয়েল, তখন প্রেস করবেন আপনারা ব্রেকটি। একটা টিস্যু নিয়ে সাইডের অয়েলগুলো মুছিয়ে নেবেন। আপনারা অয়েল ইউজ করবেন শিমানো অয়েল, এটা অনেক ভালো পারফরমেন্স দেয়। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে রাখুন আর শেয়ার করে দিন। এই যে আমাদের ব্রেকটি অনেক সুন্দরভাবে কাজ করতেছে। সবাই ভালো থাকবে।